ও মা, চিকেন করছো? হ্যাঁ রে, তাহলে ঠিক ছোটবেলার স্পেশাল চিকেনটা করো না। আচ্ছা, তাই হোক। প্রথমে বেশ খানিকটা আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে কড়াইতে তেল গরম করে আলু দিতে হবে। নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে আলু ভাজার তেলেই তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে দিয়ে দিতে হবে আদা পেঁয়াজের পেস্টটা। মিক্সি দেওয়া জলটা দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। খুব ভালোভাবে কষাতে হবে। 50% মতো কষে আসলে দিয়ে দিতে হবে চিকেন, তাতে একটা বড় সাইজের টমেটো। খুব ভালোভাবে কষাতে হবে। ট্রাস্ট মি, অত্যাধুনিক চিকেন রেসিপি যতই আসুক না কেন, মায়ের হাতের চিকেন কষার কিন্তু এক আলাদাই স্বাদ। মশলাটা কষে তেল ছেড়ে আসলে দিয়ে দিতে হবে আলু। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে আলুটা মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবারে বেশ খানিকটা গরম জল। ব্যাস 10 থেকে 12 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে শেষে নামানোর আগে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলে তৈরি স্পেশাল চিকেন কষা। কিরে, হলো তোর পছন্দ মতো চিকেন? হ্যাঁ মা, ফাটাফাটি।